ওরে ভাই রে ভাই, রাস্তাতে যাওয়ার সময় পরিত্যক্ত কুয়ার ভিতর হঠাৎ করে বিশাল বড় একটা ক্যাটফিশ মাছ দেখতে পাই। তারপর দেখি পাশে একটা ছোট পুষ্কুনিতে কি যেন নেমে গেল। হাতে থাকা ছোট একটা জাল নিয়ে নিয়েও ধরতে পারলাম না। তাই চিন্তা করলাম এই পুষ্কুনিটা সেজে দেখতে হবে আসলে এতে কি রয়েছে। তার জন্য বাইরে থেকে বিশাল বড় একটা বালতি নিয়ে আসলাম, কেননা পানিগুলো সেঁকতে হবে। কিছুক্ষণ সেজতেই পুষ্কুনিটা শুকে গেল আর হঠাৎ দেখতে পাই কিসের যেন একটা লেজ নড়াচড় করছে। এবার নালার ভিতর হাত দিয়ে দেখি ছোট ছোট অনেকগুলো পুঁটি মাছ, তার পাশেই রয়েছে বিশাল বড় একটা রুই মাছ। তারপর পাশেই সেকেলাকে পানিতে যতবারই হাত দিচ্ছিলাম আর ততবারই মাছ পাচ্ছিলাম। এইভাবে মাছ ধরতে হঠাৎ করে জঙ্গলের পাশে এমন কিছু দেখতে পেলাম যা দেখলে তোমরা অবাক হবে বন্ধু। তবে সেটা থাকার আগে এই সুন্দর ছবিকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে নেবো তুমি ভালোবাসো না। ওকে বন্ধুরা, অতবার বিশাল বড় একটা ক্যাটফিশ মাছ আর একটা কলসি পেয়ে যায়।